হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে সকলের উদ্দেশ্যে সত্য একটা কাহিনী তুলে ধরব। তো সবাই কষ্ট করে হলেও শুনে নিন। হাজারো ছেলে মানুষের আত্মকাহিনী। ছেলেরা মাসে বেতন পায় 7,000 টাকা, বাবার জন্য 1,000 টাকা, মার জন্য 1,000 টাকা, বউয়ের জন্য 1,000 টাকা, ফ্যামিলি চালানোর জন্য 2,000 টাকা বিকাশ করে হলেও দিতে হয়। দিব্য 2,000 টাকায় মাস চালিয়ে নিতে জানে। মাসে 7,000 টাকা মাইনে ছেলেটা বেতন পেয়েছে। বউয়ের কাছে ফোন নে বলতে জানে, ওগো তোমার জন্য কি ফাটাবো। সামান্য বেতন পাওয়া যে ছেলেটা নিজের পুরনো জুতা বদলাবে বলে ঠিক করেছে, সেই ছেলেটাই মার্কেটে গিয়ে বউ আর বাবুর জন্য জুতা কিনে নিজের সেরা জুতা সেলাই করে মাসের পর মাস পরতে জানে। খালি পেটে কাজে গিয়েও মাকে বলতে জানে, আমি মাছ দিয়ে ভাত খেয়েছি, তোমরা খেয়েছো তো। 104 ডিগ্রি জ্বর নিয়েও কাজে গিয়ে বাবাকে বলে, আমি অনেক ভালো আছি বাবা, তোমরা সবাই কেমন আছো। নিজের পকেটে ফাঁকা জেনেও বউকে বলে, একটু ধৈর্য ধরো, সামনের মাসেই তোমার জন্য এক জোড়া বালা কিনে দেব। ছেলেরা এমনই অনেক অনেক কিছুই জানে। সকালবেলা লোকাল বাসে ঝোলে অফিসে যেতে জানে, লেট হলে বসে ঝাড়ি খেতে জানে, 5টার অফিস রাত 8টা পর্যন্ত করতে জানে, অফিস থেকে ফিরতে লেট হলে বউর কাছে দিতেও জানে, রিক্সা ভাড়া বাঁচিয়ে হেঁটে হেঁটে বাড়িতে আসতেও জানে। সো ভিউয়ার্স, এটাই ছিল আজ আমার এই আত্মকাহিনী। এটা প্রতিটা ছেলের সাথেই ঘটে থাকে। তো আমার এই স্টোরিটা কেমন লাগলো সকলে আমার কমেন্ট বক্সে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।